গাইবান্ধার সাঘাটা উপজেলায় বাড়ির সীমানায় পানি পড়া নিয়ে দ্বন্দ্বের জেরে ভাতিজার লাঠির আঘাতে চাচি হত্যার ঘটনায় থানা মামলা হয়েছে। পরিবার ও স্থানীয়রা জানায়, বেশ কিছুদিন আগে দেবর লেবু মিয়ার সঙ্গে নাদিরার দ্বন্দ্ব চলে আসছিল। এর জেরে গতকাল লেবু মিয়া, তাহমিনা আখি ও মতিন মিয়া লাঠি দিয়ে এলোপাতাড়ি মারপিট করতে থাকেন নাদিরা বেগমকে। পরে স্থানীয়রা তাকে উদ্ধার করে সাঘাটা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। সাঘাটা থানা অফিসার ইনচার্জ মতিউর রহমান বিষয়টি নিশ্চিত করেছেন। এই ঘটনায় এই পর্যন্ত 2 জনকে আটক করেছে থানা পুলিশ।